সময়ত ভিউয়ার আসসালামু আলাইকুম। এটি আমার একটা গোল্ড ফিশের পন্ড। তো এটি আসলে আমি নিজেই তৈরি করেছিলাম। তো তৈরি করার পরে যে মাছগুলো এখানে ছিল, এরপরে আর গত বছর এটি তৈরি করা। তো আর পানিটা চেঞ্জ করা হয়নি, আজকে ভাবতেছি পানিটা চেঞ্জ করব। তো এখন আর পাখি মাছ খেতে পারবে না। এটি আসলে আমার শুধুমাত্র গোল্ড ফিশের জন্য এই পন্ডটি করা। আর এই পন্ডের পাশাপাশি আরেকটা পন্ড আছে আমার এই পাশে, সেটা গ্লাস দিয়ে করা। এবং এই পন্ডে কিন্তু শুধুমাত্র বড় যে মাছগুলো, সেই মাছগুলো বিশেষ করে কই ফিশগুলো এই পন্ডে। তো যাই হোক, আজকে পানিটা চেঞ্জ করলাম, সেই সাথে একটা নেট দিয়ে উপরটা একটু সিকিউর করে দিলাম। তো আজকে এই পর্যন্ত ভিউয়াররা, ভালো থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল।